তখন তরুই আকাশে নীলে পাল তুলে যায় সাত সাগরের পশুরা, নদীর বুকে হাত ছানি দেয় লোক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজ 8 ফেব্রুয়ারি, রোজ সোমবার। আমি খবরাখবর চ্যানেল নিয়ে বর্তমানে অবস্থান করতেছি আবির ডেইরি ফার্ম। আর এই আবির ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাসুরিয়াতে। ওনারা মূলত এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো, ওনাদের কাছে বেশ কিছু গাভী গরু রয়েছে। ওনাদের কাছ থেকে আপনারা মিডিয়াম সাইজের গাভীগুলোই বেশি পাবেন। ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, শাহিওয়াল, জার্সি সব ধরনের গাভী পাবেন। আর দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর যারাই গাভী সংগ্রহ করবেন অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করে নেবেন, কারণ এই গাভী গরু কিনতে গিয়ে আপনারা অনেকে বিভিন্নভাবে প্রতারিত হয়ে আসছেন। তো যারা গাভী সংগ্রহ করবেন অবশ্যই মিনিমাম 3 দিন দুধ দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। আর আপনারা যদি গাভী না চিনে থাকেন অবশ্যই গাভী কেনার থেকে বিরত থাকবেন। আর যারা গাভী চিনে থাকেন অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। আর যদি গাভী গরু একান্তই কিনতে হয় গাভী না চিনে, তো যারা ভালো গাভী চিনে তাদের সাথে নিয়ে গাভী কেনার চেষ্টা করবেন। তো চলুন প্রথমে আমরা আবির ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? এই তো আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ। তো আজকেও আসলাম, যে জানতে পারলাম যে বেশ কিছু গাভী আছে, তো সেই জন্য আসা। তো এই সপ্তাহে সংগ্রহে কেমন আছে গাভীগুলো? আছে এখন বর্তমানে 10টা আছে। তো এগুলোর দুধের কোয়ালিটিগুলো কেমন? আপনার 17, 18 আর সর্বনিম্ন 12 আছে। আচ্ছা, তো বর্তমানে তো যতটুকু শুনতেছি অনেকেই বলতেছে গাভীর বাজারটা নাকি একটু বাড়তি, তো এটা কতটুকু সত্যতা আছে? আর গরু বাদ তো বাড়তি নাই, তো বর্তমানে আরো কম আছে এখন। কম আছে না? হ্যাঁ হ্যাঁ। না, অনেকেই বলে সেই জন্য বললাম। তো আপনার কাছে যে গাভীগুলো আছে এগুলোর দাম কত থেকে কতর ভিতরে আছে? সর্বোপরি আছে 2,10,000 টাকা। আর সর্বনিম্ন? 1,40,000 টাকা। 1,40,000 টাকা। 12 লিটার থেকে আপনার 20 লিটার বা 18 লিটার পর্যন্ত আছে? এমনটাই হবে। আচ্ছা, আর দুধ আমার 1 কেজিও নাই, দুধ দেখে নিয়ে যাবে সে। মোট কথা আপনার গাভীর কোনো দুধ নেই, সে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে। হ্যাঁ হ্যাঁ। আর যদি গাভী পছন্দ হয় তাহলে মনে কর সে ডাইরেক্ট আসবে। আর সে অনলাইনে কোনো গরু কেনা লাগবে না। আমি বলতেছি যে এটা নেওয়াই লাগবে তা না, উনি সরজমিনে আসে দুধটা দেখে নিয়ে যাবে, সে কখনো ঠকবে না। আচ্ছা আচ্ছা, তো এই সপ্তাহে যে গাভীগুলো আছে তো চলুন ওগুলো আমরা আগে দর্শকদেরকে একটু দেখাই। হ্যাঁ দেখেন। আরেকটা গাভী দেখতে পাচ্ছি ভাই আমরা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান। এটা দাঁতে কয়টা? 4টা দাঁত। দাঁতে 4টা। সেকেন্ড টাইম বাচ্চা দিছে এটা। সেকেন্ড টাইম বাচ্চা দিছে না? আচ্ছা, কি বাচ্চা এটা সাথে? এটা বকনা বাচ্চা, জার্সি বাচ্চা হয়েছে। জার্সি বকন বাচ্চা। দুধ হচ্ছে কেমন এটাই? এটা দুই বেলা দিয়ে আপনার 16-17 নাবি গেছে। দুই বেলায় 16-17 আসতেছে। এত দুধ হচ্ছে? হ্যাঁ, দুধ দেখে নিয়ে যাবে। আমার দেখে নিয়ে যাবে না? দুধ আমার গরুর 1 কেজিও নাই, দুধ যে আসবে সে মনে করেন দুই বেলা দুধ দহন করে 2-3 দিন দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। দামটা কত চাচ্ছেন? এটা 1,65,000 টাকা। 1,65,000 টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে। দর্শক, 1,65,000 টাকা দাম চাচ্ছে, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, দরদাম করে নিতে পারবেন। তো আরেকটা গাভী দেখতে পাচ্ছি আমরা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা হলস্টাইন ফ্রিজিয়ান না? এটা দাঁতে কয়টা? এটা দাঁতে 4টা হয়েছে। এটা দাঁতে 4টা না? সাথে এটা কি বাচ্চা? এটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা। মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা। এটার দুধটা কেমন হচ্ছে? এটা দুধ হচ্ছে দুই বেলা 16-17। দুই বেলায় 16-17 এত দুধ হচ্ছে এটাই? হ্যাঁ, দুধ দেখে নিয়ে যাবে। আমি তো 100 বার একই কথা। দামটা কত চাচ্ছেন? এটা দাম তো পড়বে 1,65,000 টাকা। 1,65,000 টাকা। পিছন থেকে যদি একটু দর্শকদেরকে দেখাতেন। দর্শক, একটা বাট দেখছেন, মনে করেন যে এগুলা শতকরা একটা মেলে, সবাই তো মনে করেন কিনতেও পারবে না। আর বিশেষ করে আপনার প্রত্যেকটা খামার এগুলা পাবেন না। আপনি ভিডিওর বয়সে আমার বাটের গরু দেখেননি আপনি কোনো সময়। দাম চাচ্ছিলেন কত? 1,65,000 টাকা। 1,65,000 টাকা। যারা নেবে দরদাম করে নিতে পারবে। তো দর্শক চলুন, আরও কিছু গাভী আছে তো সেগুলো দেখানোর চেষ্টা করি। তার আগে উলানটা আরেকবার দেখাই আপনাদেরকে। দুধের বাটগুলো দেখতে পাচ্ছেন, দাম চাচ্ছে 1,65,000 টাকা। মাথাটা দেখতে পাচ্ছেন। আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটার দাঁতে কয়টা? এটা দাঁতে 4টা দাঁত। দাঁতে 4টা না? জি। বাচ্চা আছে তো সাথে না? বাচ্চা, ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা। আচ্ছা, তো এটা দুধ হচ্ছে কেমন? সকালে 13-14 নাবি আছে। দুই বেলা দিয়ে 18-19 দুধ দেখে নিয়ে যাবে। দুই বেলা 18-19 পাবে। কয় নাম্বার বাচ্চা দিল এটা? সেকেন্ড টাইম বাচ্চা হয়েছে। সেকেন্ড টাইম বাচ্চা হয়েছে না? দামটা চাচ্ছেন কত? এটা 1,80,000 টাকা দাম। 1,80,000 টাকা। যারা নেবে দরদাম করে নিতে পারবে। দরদাম কিছুটা হবে, বেশি দাম দর করলে কিনতে পারবে না।
মানে কিছুটা দরদাম হবে, খুব একটা দরদাম হবে না। আর লাটে যদি কেউ দর্শক যদি নেয় তাহলে ওনার যে রাষ্ট্র থেকে লিখ সম্পূর্ণ গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো। সম্পূর্ণ গাড়ি ভাড়া সম্পূর্ণ গাড়ি ভাড়া আমি দেবো। লাটে নিলে, লাটে কয়টা নিতে হবে? লাটে যদি মোট গুলি নেয় সম্পূর্ণ গাড়ি ভাড়া আমি দেবো। সবগুলা নিতে? আসলে আমার প্রবাসী ভাইরা তো এত টাকা নাই যে তারা সবগুলো একসাথে নেবে, তারা একটা বা দুইটা এইভাবে কিনতেছে, এইভাবে কিনবে। দাম চাচ্ছিলেন 1,80,000 টাকা। জি। তো দর্শক আরও কিছু গাভী আছে, তো চলুন সেগুলো দেখানোর চেষ্টা করি। আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা দাঁতে কয়টা? এটা দাঁত দুইটা দাঁত, প্রথম বাচ্চা দিছে এটা। দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিছে। কি বাচ্চা এটার সাথে? এই যে সামনে বাজার আছে সার বাচ্চা। সার বাচ্চা। 12 দিন হবে আজকে দিন। 12 দিন হবে। দুধ হচ্ছে কেমন? এটা তো এখনো পুরো অঙ্গ দুধ নামি না, সকালবেলা আমার 10-11 নামছে এটা। কয় নাম্বার বাচ্চা দিল? এটা প্রথম বাচ্চা দিছে। প্রথম বাচ্চা দিল। দুই বেলায় কত আসতেছে তার মানে? এটা পুরো অঙ্গ দুধ না, পুরো অঙ্গ দুধ নামলে 15 পার হবে এটা। দামটা কত চাচ্ছেন? এটা দাম যাচ্ছে ঘুরাই দিচ্ছেন তাহলে গাড়িটা দেখেন তো। দামটা কত চাচ্ছেন? এটা দাম চাচ্ছি 1,75,000 টাকা। 1,75,000 টাকা। দর্শক 1,75,000 টাকা দাম চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যারাই সংগ্রহ করবেন আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী, দাম চাচ্ছে 1,75,000 টাকা। তো চলুন আরও কিছু গাভী আছে, তো সেগুলো দেখানোর চেষ্টা করি। আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা দাঁতে কয়টা? এটা দাঁত 6 দাঁত হয়ে গেছে, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে। কি বাচ্চার সাথে এটা? এটা বাচ্চা হলো বকনা বাচ্চা। বকনা বাচ্চা। দুধ হচ্ছে কেমন এটাই? দুই বেলা দিয়ে আপনি 12 পাচ্ছেন। দুই বেলায় 12 দুধ হচ্ছে। দামটা কত চাচ্ছেন? এটা 1,45,000 টাকা দাম পড়বে। 1,45,000 টাকা। 40 পর্যন্ত রাখা যাবে, একই দাম, দাম দর হবে না। 40 পর্যন্ত রাখা যাবে। দর্শক 40 পর্যন্ত রাখা যাবে, এর কম আর হবে না। হবে না, 39,500 বললে হবে না। 39,500 তো কাজ হবে না, একদম 40। 40,000 টাকা। সাথে কি বাচ্চা জানো? মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চা। 12 পাচ্ছে। তো আমরা অনেকগুলো গাভী দেখতে পেলাম ভাই, যারা গাভী সংগ্রহ করবে তারা কি এসে 2-3 দিন সকাল গাবি তো চেনেন আরো দর্শক মনে করেন, এটা একটা গাবি মানসম্মতাকে দেখতে হবে, একটা বাট সোজা আছে কিনা এগুলো লক্ষ্য করতে হবে। এগুলো তো মানুষ চেনে, দুধের রকটা দর্শক দেখান, এগুলো না চেনে কিনে নিয়ে যায়, এগুলো বলে যে পাবনার লোক সবাই খারাপ। ভালো জিনিস ভালো টাকা দিয়ে কেনা লাগে, এটা হলো আমার কথা। আর দুধ যেখান থেকে কিনুক দুধটা দেখে যে নিয়ে যায়। অবশ্যই তো দুধ দহন করে দেখে শুনে যাচাই বাছাই সংগ্রহ করাটা সব থেকে ভালো। মানে একটা বাছুর কিনতে লাগে মনে করেন যে এই গরুটা, এবং একটা বাছুর হইতে লাগে 1,30,40 দিয়ে কেনা লাগে, আর আসি খোঁজে সস্তা, আর লিজা করে পাবনার লোক খারাপ। এটা হয়েছে মনে করেন যে এখন দর্শকের আচ্ছা আচ্ছা। তো আসার ঠিকানাটা? যে যেখান থেকে আসুক দাসুরে নামবে। দাসুরিয়া নামবে? জি জি, দাসুরে নামবে না ঈশ্বরদী নামবে, তাদের সমস্যা নেই। আচ্ছা আচ্ছা। তো ফোন নাম্বারটা যদি একটু দর্শকদেরকে বলে দিতেন। ফোন নাম্বার লাগবে না, আমার দেবেন। আচ্ছা আচ্ছা, তো স্ক্রিনের নাম্বারটা আমরা দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, দর্শক আমরা স্ক্রিনের নাম্বারটা দিয়ে দেবো, তো আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে গাভী সংগ্রহ করতে পারবেন, 2-3 দিন দুধ দহন করে নিতে পারবেন। থাকা খাওয়ার ব্যবস্থাটা তো আছে না? হ্যাঁ, তাদের সমস্যা না, কোনো হোটেলে থাকা লাগবে না, বাসায় থাকবে। বাসায় থেকে এখান থেকে দেখে শুনে যাচাই বাছাই করে সকাল বিকাল দুধ দেখে তারপর নিয়ে যাবে। 2-3 দিন দেখতে পারবে তো? 2-3 দিন দেখুক না 5 দিন দেখুক, তাদের সমস্যা না, এখন তার একটা টাকা খরচ লাগবে না। আচ্ছা আচ্ছা। তো আপনারা তো মূলত মিডিয়াম সাইজের গাভীগুলো বেশি সংগ্রহ করে থাকেন। কিছুটা বড় নিয়ে আসছি এবার। এবার কিছুটা বড় আনছেন। তো সব থেকে চাহিদা কোন গাভীগুলোর? সবচেয়ে দুধের জগতে ভালো হলো জার্সি গাভী, আর হলস্টাইন ফ্রিজিয়ান মনে করো এখন মানসম্মত গাভী, এগুলো বেশি চলে, দুইটাই লাই মানুষ। দুইটাই নাই। আচ্ছা, তার মানে দুইটা গাভী দেখে শুনে মানুষ নিয়ে থাকে। আচ্ছা আচ্ছা। তো ভাই আমাদেরকে অনেক সময় দিলেন বা অনেকগুলো গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।